أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم صدق الله العظيم محبت سنگ دور شریف اللهم صل على
علی سیدنا पवित्र जे तुमी खुदा पवित्र जे तुमी खुदा पवित्र तुमार कलाम आपद मस्तक पापे भरा आमी तुमार गोलाम दुखे तुमाय शरण करी सुखे ते जाई भूले तारिये तुमी दाओ ना खुदा आबार फिरे ने एमोनी भूल करतो जदी शिशु मायर कोले जननियार तुलित ना कखनो आचले अल्लाहुम्मा सल्ले आला सय्यिदिना मौलाना मुहम्मद वाली सय्यिदिना मौलाना मुहम्मद अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह नहमदुहु व नस्ताईनुहु व नस्तगफिरुहु व नुमिनु बिही व नतवक्कलु अलैहि व नऊजु बिल्लाहि मिन शुरूरि अन्फुसिना ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدًا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وأزواجه وذريته وأهل بيته أجمعين قال الله تبارك وتعالى في كلامه العظيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم
وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন আমিন। وقال الله عز وجل الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. وقال أيضا إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير. وقال أيضا وقل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر إنا أعتدنا للظالمين نارا أحاط بهم سرادقها وإن يستغيثوا يغاثوا بماء كالمهل يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا. قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال أيضا خير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. وقال أيضا في موضع آخر من قال لا إله إلا الله فدخل الجنة أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه. اے خدا اگر تو کرم کرے زباں پہ بات ایسی دے جو دل پہ اثر کرے. بلغ العلا بکماله کشف الدجا بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. نہ کسی ہنسی کی جستجو ہے
ना तो दिल रुबा की तलाश है, न किसी हसी की जुस्तजू है, न तो दिल रुबा की तलाश है, रहे किबरिया की जुस्तजू है, और कमली वाले का तलाश है। बलावल ओला भी कमाली कसफत दुदा भी जमानी हसनत जमी सानी सल्लो अलैहि व आलिहि। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যা থেকে অনেক কথা শুনেছেন, শরীরও চাইছে এবারে শুয়ে পড়ি, চোখও চাইছে বন্ধ হয়ে পড়ি, আর বক্তাও চাইছে এখন ঝটাপট করে লেগে পড়ি, কোনটা চলবে। এই জন্য রাত্রির বারোটা পার হয়ে যাওয়া মানে মনের মানসিকতার বারোটা বেজে যাওয়া, তারপরেও কিছুক্ষণ চলতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে ততক্ষণ ধৈর্য ধরে বসার আর ইখলাসের সাথে শোনার তৌফিক দান করুক, বলুন আমিন। মেরে মহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে বড় ভালোবেসে আজকে দিনে নিরাপদে নিশ্চিন্তে সুস্থ শরীরে এমন পাক মাহফিলে আসার এবং বসার একটা সুযোগ করে দিয়েছেন, আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি। এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। না এত কাছে যাবো কি, আর কত কাছে দেবে, ওরকম করে কথা বলা যায় না, লোক ঘুরবো কি করে, সত্যিকারের প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি আমাদের মানুষ করেছেন, এটা তার সব থেকে বড় দয়া। কারণ পৃথিবীতে যা কিছু তৈরি হয়েছে সব মানুষের জন্য, কার জন্য বলো, কথা বলেন তাহলে কথা হবে, কার জন্য বলেন, মানুষের জন্য। ইন্নামা দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, গোটা দুনিয়া তৈরি করেছি তোমার জন্য আর তোমাকে তৈরি করেছি আখিরাতের জন্য। অতএব সারা পৃথিবী যেটা করবে আমাকে সেটা করলে হবে না, এটা হচ্ছে আল্লাহর বান্দা হওয়ার নমুনা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, সারা পৃথিবী যেটা চলছে সেভাবে আমাকে আপনাকে চললে হবে না, এটা হচ্ছে তার বান্দা হওয়ার নমুনা। সারা পৃথিবী যেমন চলছে আমিও তেমন চলবো, তাহলে বুঝতে হবে আমি আল্লাহর বান্দা হতে পারলাম না। কারণ দুনিয়া আমার জন্য তৈরি হয়েছে আর আমাকে আল্লাহ আখিরাতের জন্য তৈরি করেছে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, ভাই কথা মনে রাখবেন তাহলে কথা শুনে ভালো লাগবে। যদি বলেন সুর শুনে চলে যাব, তাহলে সুরে দিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না, ওই সুরই হবে, জীবনে কোনো লাভ হবে না। এই জন্য যদি জিন্দগিতে কিছু লাভ পেতে চান তাহলে কথাগুলো ছোট ছোট কথা ধরে রাখেন, কাজ হবে ইনশাআল্লাহ। মেরে মহতম দোস্ত বুজুর্গ, তো আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টির সেরা মানুষ করেছেন। কেন সেরা, যে গোটা পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টি মানুষের জন্য। যে জায়গায় আপনারা বাস করছেন এই তেরোপেখাতে, নদীটা পারাপারের ব্যবস্থা আছে, আছে না না আছে, বলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য, মানুষের মানুষের জন্য।
এখান থেকে গাড়ি নিয়ে কলকাতা যাওয়ার ব্যবস্থা আছে, শুধু মানুষের জন্য না অন্য কারোর জন্য, মানুষের জন্য। এত বড় বড় হসপিটাল কারখানা, এত বড় বড় কারখানা যা চলছে, জুতোর হোক আর ছাতার হোক, লাঠির হোক আর লেপের হোক, সব কারখানা চলছে কাদের জন্য? জোরে বলে, মানুষের জন্য। এত বড় বড় হসপিটাল, এত বড় বড় নার্সিংহোম, এত দামি দামি কী বলে আপনার হোটেল, সব কাদের জন্য বলো? মানুষের জন্য। আল্লাহ পাক শোনাচ্ছেন, গোটা দুনিয়া তৈরি করেছি মানুষ তোমার জন্য, আর শুধু তোমাকে তৈরি করেছি আমি আল্লাহ আমার জন্য। কিন্তু দুর্ভাগ্য হলো এই যে আমি ওটা ভুলে গেছি আর বলে দিয়েছি আমি দুনিয়া তোমার জন্য, আল্লাহর জন্য না। আমার আল্লাহওয়ালা ভাইরা, পৃথিবীতে পাঁচটা মেয়ে আছে একই রকম দেখতে, একটা আমার মেয়ে, একটা আমার শ্বশুরের মেয়ে, কথা বোঝেন না, একটা আমার মেয়ে, একটা আমার শ্বশুরের মেয়ে, একটা আমার নানার মেয়ে, কার মেয়ে যদি বলো? নানার মেয়ে, একটা আমার আব্বার মেয়ে, কটা হলো? চারটে, আর একটা হলো আমার পাড়ার মেয়ে। পাঁচটা মেয়ে একরকম দেখতে, করকম দেখতে বলো? এই পাঁচটা মেয়ে যখন ভুল করবে, তো চারটে মেয়ে ভুল করলে আমার কিচ্ছু হবে না। কার মেয়ে কি করেছে আমার দেখার দরকার নেই, কিন্তু যখন আমার মেয়ে ভুল করবে তখন আমার কষ্ট হবে। হ্যাঁ না না, আমার কষ্ট হবে। আর যখন আমার শ্বশুরের মেয়ে ভুল করবে তখন তার উপরে শাসনের হাত চলবে, চলবে না? চলবে না। যখন আমার শ্বশুরের মেয়ে আমার সাথে আমার মতো চলবে, তখন সে যা বলবে তাই আমার কাছে পাবে। আর যখন সে আমার কথা মতো চলবে না, তখন সে কিন্তু আমার কাছে পাওনার জায়গাতে পাওনা পাবে, তবে সেটা মহাব্বতের না, সেটা বড় মুসিবতের পাওনা। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, তুমি আমার বান্দা যখন হয়ে যাবে তখন আমার কাছে যে পাওনা পাবে, সে পাওনাটা হবে মহাব্বতের, সে পাওনাটা হবে যদি বলে মহাব্বতের। আর যখন তুমি যখন আমার হবে না, তখন আমার কাছে পাওনা পাবে, কিন্তু সে পাওনাটা হবে মুসিবতের। জলসার এটাই আজকের দিনের ভূমিকা। আপনারা ঠিক করেন, মুসিবতের সঙ্গে নিতে চান না মহাব্বতের সঙ্গে? মহাব্বতের সঙ্গে কথা বলবেন, ওপরের নয় নিচেদের বলছি। মহাব্বতের সঙ্গে নিতে চান না মুসিবতের সঙ্গে? যদি মহাব্বতের সঙ্গে নিতে চান, তাহলে আল্লাহ শোনাচ্ছে, তুমি আমার বান্দা হয়ে দেখাও, আমি তোমাকে মহাব্বতের করে দেখাবো। কথা বুঝেন নাই? তুমি আমার বান্দা হয়ে দেখাও, আমি তোমাকে মহাব্বতের করে দেখাবো। আর তুমি যখন আমার বান্দা হয়ে দেখাবে, ইন্নালিল্লাহি ওয়া ইন্নাহু রাজিউন। মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ুন, কথা শুরু হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলি সাইয়্যিদিনা তো মেরে মহতম দোস্তর বুজুর্গ, কথা চলছিল যে আমি যদি আল্লাহর কাছে মহাব্বতের পাওনা পেতে চাই, তাহলে আমাকে বান্দা হয়ে দেখাতে হবে। চেষ্টা করব আমরা সকলে যে আল্লাহ আমরা যেন তোমার বান্দা হয়ে থাকতে পারি, আর তোমার বান্দা হয়ে যেতে পারি, আর কেয়ামতে তোমার বান্দা হয়ে যেন উঠতে পারি। সকলে বলি আমিন। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, যার কাছে যেতেই হবে,
যাবনা বলা যাবে না, যাবনা বলা যাবে না, আর আমি আমার সময় মতো যাব, এই সুযোগ কেউ পায় নাই আর কেউ পাবে না। যার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় ছবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বেকল, অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দাদার গরম আর দিদির গরম, বাঁশতলায় এলে ফুল নরম, ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই, এই ক্ষমতার যিনি মালিক তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এদলের ওদলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত, মূর্খ, ধনী, গরিব, চাষা, ভুষো, কানা, কুঁজো, অচল, সচল, দুর্বল, সবল, মরার পরে দেখবেন সব একদল। কদল বলো? একদল। মরার পরে সব একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাবড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব বেটা কবরডাঙ্গা, ডাঙ্গা একটা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরে গেলে সব এক জায়গায় আন, এখন নাম একটা, সে নামটা হচ্ছে লাশ। সে নামটা কি বলো? লাশ। আর ফেরেশতারা বলছে কবরে যাওয়ার সময় একটু দেখে যাস, কারণ আগে চলে গেছে কাঁচা বাঁশ। যদি আমল থাকে তো তাহলে পাস, আর আমলে যদি টান পড়ে তাহলে শুলে বাঁশ। জলসা হয়ে গেছে, এবারে যাওয়ার সময় উঠে হিসেব করে যাবেন, ভাবতে ভাবতে যাবেন, আমার জন্য কোনটা, পাস না বাঁশ? কারণ আমি জানি আমার ব্যাপারটা, আপনি ওটা জানেন না, আপনারটা আপনি জানেন, আমি ওটা যদি বলেন জানি না। আমার কবরের হিসাব আমাকে দিতে হবে, আপনাকে ডাকা হবে না, আর আপনার কবরের জবাব আপনাকে দিতে হবে, আমাকে ওখানে ডাকবে না। এই জন্যে কবরের হিসাবে আপনাকেই ঠাড়ো হতে হবে, আমি আমার কবর থেকে কি করে বাঁচব সেই চেষ্টা করছি, আপনি কি করে জাহান্নাম থেকে বাঁচবেন ওটা আপনি চেষ্টা করবেন। বল হুজুর, তাহলে জলসাতে এসে কি লাভ হলো? আপনাকে এনে কি লাভ হলো? আপনাদের কিছু আমানত আমার কাছে জমা আছে, ওটা ফিরিয়ে দিতে হবে, আর আপনাদের মাল আপনারা বুঝে নিলে আমাকে বাড়ি যেতে হবে। কেয়ামতে আমার কাছে জিজ্ঞাসা করা হবে, আমানত পৌঁছে দিয়েছো কি না? আপনার কাছে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার মাল পেয়েছো কি না? কথা বোঝেন নাই? আমি যদি পাস করে দিতে পারি যে আল্লাহ আমি তো আমানত পৌঁছে দিয়েছি, তাহলে আমার রেহাই। আর আপনি যদি বলেন পেয়ে আমি পাই নাই, তাহলে ইনশাআল্লাহ পেটাই। কথা বোঝেন নাই? হ্যাঁ। আর প্রমাণ যদি হয় আমি পৌঁছাই নাই,
তাহলে আপনাদের রেহাই বক্তার পেটায়। কি বুঝলেন, বক্তা পাশ হওয়ার রাস্তা নাই, এই জন্যে পার হওয়ার জন্য শর্ত হচ্ছে আমাকে সঠিকটা পৌঁছে দিতে হবে আর আপনাকে সঠিকটা বুঝে নিতে হবে। নেব ইনশাআল্লাহ, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শোনাচ্ছিলাম প্রশংসার মালিককে আল্লাহ, যিনি ছিলেন তিনি আছেন এবং তিনি যদি বলেন থাকবেন। বাকি যা কিছু দেখছি সব অরং ভরং, এসব ছিল না আজ আছে কাল থাকবে, যদি বলেন যে জিনিস ছিল না আর যে জিনিস থাকবে না তার সঙ্গে পীড়িত করলে যারা করেছে তারা ঠকেছে, যারা করছে তারা ঠকছে, আর যারা করবে তারা ঠকবেই ঠকবে। কারণ সব কিছুর মালিককে জোরে বলো আল্লাহ। শান্তির মালিক, অশান্তির মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, ভালোর মালিক, মন্দের মালিক, নেওয়ার মালিক, দেওয়ার মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, হাসানোর মালিক আর কাঁদানোর মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক আর জাহান্নামের মালিক, কুল কায়নাতের যিনি মালিক তিনি হলেন, সকলে বলো তিনি কে? আল্লাহ। তিনি যদি হয় আল্লাহ, তাহলে খাসি নিয়ে মাজারে যায় কে? পাগলা। যদি বলো পাগলা, পাগলা পুরো দিন জান্নাতে যদি বলো যাবে না। ব্যাপার কি, বাস্তব দেখতে চাও না খাতা কলমে দেখতে চাও? কোনটা যদি বলো? বাস্তব দেখতে চাও। ছেলে যদি পাগল হয় মা কোলে থেকে ফেলবে না? ফেলবে, ফেলবে না। পেশা পায়খানা করে ধুইবে না? ধুইবে, হ্যাঁ ধুইবে। পেশা পায়খানা করলে ধুয়ে দেবে, কোলে নেবে, খাওয়াবে, পরিষ্কার করবে, কাছে রাখবে, শোয়ার জায়গা দেবে, সব করবে, কিন্তু বিছানাতে নেবে যদি বলো না? কারণ কখন পেচ্ছা পায়খানা করবে এর কোনো জ্ঞান নাই, হ্যাঁ না না? এই জন্য পাগলের সব করবে কিন্তু আদরের বিছানাতে পাগলকে নেবে না, কারণ ওর পেশা পায়খানার করার জ্ঞান থাকে না। কথা বুঝে এসছে বাবাজি? এই জন্য পাগল সব পাবে, সব পাবে, আদরের বিছানা পাবে না। তেমনি আল্লাহর হুকুমান নবীর তরিকা ছেড়ে যারা পাগলামো করবে, আল্লাহ পাক শোনাচ্ছে দুনিয়াতে গাড়ি পাবে, বাড়ি পাবে, বিবি পাবে, বাচ্চা পাবে, সম্পদ পাবে, সম্পত্তি পাবে, কিছুর অভাব হবে না, তবে জান্নাতে যদি বলো যাবে না, কারণ পেশা পায়খানার করার এখনো জ্ঞান হলো না। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। আমার বাবাজিরা, ইসলাম হচ্ছে ভাবার নাম। কার নাম বলো? ভাবার নাম, খুব সূক্ষ্ম ভাবার নাম হচ্ছে ইসলাম। ভোলে বাবা পার করে গা, ইসলাম তার নাম না। কথা বোঝেন না? বাবা পার করে গা, তখন বুঝতে হবে এমান মুসলমান না। কথা বুঝেছেন না বুঝেন না? এই তেরো পেখায় জলসা চলছে, সেই সুদূর বর্ধমান থেকে জোহরের নামাজ পড়ে যুদ্ধ করে আসছি, কষ্ট হয়ে গেল অনেকটা, ক্লান্ত একবার বুঝতেই পারছেন, কারণ রাতে বহু দূরে ছিলাম, সেখান থেকে বাড়ি আবার এখানে এলাম আল্লাহ আনলে। এখন এসে বললাম একটু আদা দিয়ে চা খাব, বলছে হুজুর দাঁড়া দেব। এসেছি আটটাতে, এখন দশটা সাড়ে দশটা বাজছে, এগারোটা বাজছে, সাড়ে এগারোটা বেজে গেল। আমি বলছি আদা দিয়ে চা, বলছে চা আদা আসছে, চা হবে। আমি কোথা থেকে আসছে? বললেন নন্দকুমার থেকে। বলছিলাম কী মুশকিল যন্ত্রণা,
এখানে এত দোকান থাকতে নন্দ কুমার থেকে আদান আনতে হবে কেন? বলছে আপনি বোঝেন না, যেটা কথা বলেন না, চুপ করেন। তখন আমাকে ভাবতে হবে দুটো কথা, হয় এখানে আদার দোকান নাই কি, তাই তো? আর তা না হলে ভাবতে হবে আদার দোকানওয়ালার সঙ্গে এ মালের মিল কি বাবা, তাই তো? কি বাস্তব, তাই বলছো তো? এখন বাড়ির সামনে মসজিদ থাকতে ও যদি খাসির গোলায় দড়ি দিয়ে কি বলেন যে হ্যাঁ সে পিয়ার ডাঙায় যায়, তাহলে বুঝতে হবে মসজিদে মনে হয় ও মালটা নাই কি। আর তা না হলে বুঝতে হবে যে আল্লাহর সঙ্গে এ মালের মিল বলো নাই। আর দুটোর মধ্যে যেটা বিশ্বাস করবে আপনার বুঝতে হবে ইমান চলে গেছে। সেজন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুতি মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। ইসলাম ভাবার নাম, কার নাম বলো? ভাবার নাম। আমাদেরকে আল্লাহ যেন ভাবার তৌফিক দেন, বলুন আমিন। কি শোনাচ্ছিলাম? প্রশংসার মালিককে আল্লাহ। ঠিক তারপরে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবীন আশিকুল আরিফিন শফিয়ে মুজনাবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রহমতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত ওয়াজাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধি মানুষেরা, এত জলসা, এত ওয়াজ, এত নসিহাত, এত বায়াত, এত বক্তৃতা, যা কিছু চলছে সব জিনিসের আসল টার্গেট হচ্ছে আমি যেন আল্লাহওয়ালা হয়ে মুসলমান হয়ে থাকতে পারি, আর আল্লাহ যেটা চাইছে ওটা যেন আমল করতে পারি। কি বাবা, এটাই তো উদ্দেশ্য? কিন্তু সারা জীবন জলসা দিয়ে কোনো উন্নতি হচ্ছে বাবু? উন্নতি হচ্ছে মনে হচ্ছে? হচ্ছে না। কারণটা কি আজও জানি না, কারণটা কি আজও জানি না, যে এত জলসা, এত মিলাদ, এত বায়ান, আর বক্তাদের এত সুন্দর সুন্দর কথা বলার পরে উন্নতি কেন হচ্ছে না? এর একটা নমুনা বলছি, শুনে নেন।